আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিভিং লাইফ মাই ওয়ে। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি মাইক্রোওয়েভে রান্না করব। আমার সব কিছু আজকে মাইক্রোওয়েভের রান্না। তো প্রথমে আমি টমেটো ভর্তা করব। তো টমেটো চাশনি বা যেটাই বলেন, তো টমেটোগুলোকে ক্লিন করে ধুয়ে এই যে এভাবে করে ছোট ছোট পিস করে, ছোট ছোট পিস না, আমি আসলে চারদিকে একটু কেটে দিয়েছি যেন ইজিলি খুব সহজে স্টিম হয়ে যায় আর কি, মাইক্রোওয়েভে রান্নাটা করতে সময় কম লাগে। তো এভাবে চারপাশে কেটে দিয়ে দিব। আর এতটা মজা হয়েছে, আপনারা যদি মাইক্রোওয়েভে কোনো সময় টমেটোর চাশনি না করে থাকেন, করে দেখবেন, খুবই মজা লাগে। আমার তো খুবই ভালো লেগেছে। তারপর এভাবে করে চারপাশটা কেটে আমি একটু তেল দিয়ে দিব। যদি সরিষার তেল থাকে সরিষার তেল দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম লবণটা দিলাম, দিয়ে আমি এবার মাইক্রোওয়েভে ঢুকিয়ে নেব 3 মিনিটের জন্য। 3 মিনিট ওয়েট করব। 3 মিনিট পরে আমি আবার খুলে দেখব যে হয়েছে কিনা। তো আমি আবার একটু নেড়ে চেড়ে আবার ধরেন আবার 1.5 মিনিটের মতো দিয়ে দিব, 1 মিনিট 30 সেকেন্ডের মতো দিয়ে দিব। দিয়ে পরে আবার বের করে ফেলবো। একটু নেড়ে দেখব যে ঠিক মতো হয়েছে কিনা। এবার কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে, কোনো লাম্পস বা কিছু নেই, খুব সুন্দর হয়ে গিয়েছে। আপনারা যদি চামড়াটা না খেতে চান চামড়াটা উঠিয়ে ফেলতে পারেন, বাট আমার থেকে স্কিনটা সহ ভালো লাগে। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজটা আপনার ইচ্ছা মতো, আপনি যদি কাঁচা পেঁয়াজ পছন্দ না করেন, টমেটোটা যখন মাইক্রোওয়েভে দিয়েছেন তখন একসাথে দিয়ে দিলেও হবে, বাট আমার থেকে মনে হয়েছে যে কাঁচাটা ভালো লাগবে খেতে। যারা কাঁচা পছন্দ করেন না তারা কাঁচা দেবেন না, একটু ভেজে নেবেন, বাট আমার থেকে কাঁচাটা ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু শুকনো মরিচ, যে রেড চিলি যে ফ্লেক্সটা থাকে, শুকনো মরিচটা দিলে কিন্তু আরও অন্যরকম একটা ফ্লেভার আসে, আরও ভালো লাগে খেতে। আমি এর সাথে একটু সিসাম যে অয়েলটা আছে না, ওটাও দিয়েছিলাম। ওই অয়েলটা দেওয়ার পরে তো পুরোটা ফ্লেভারি টেস্টটা মানে চেঞ্জ হয়ে গেছে, এতটা ভালো লেগেছে খেতে, এত সুন্দর স্মেল করছিল, মনে হচ্ছিলো যে এখনই খেয়ে ফেলি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আমার টমেটোর ভর্তাটা। মাইক্রোওয়েভে যে এত ঝটপট এত ইজিলি টমেটোর ভর্তা করা যায়, না করলে বুঝবেন না, খুবই মজা হয়। আর এটা হচ্ছে আলু। এবার আমি আলু ভর্তা করব। তো আলুটাকে আমি মাইক্রোওয়েভে ঢুকিয়ে দেব। আমার মাইক্রোওয়েভে একটা অপশন আছে পটেটো দেওয়া, তো আমি ওই অপশনটা ক্লিক করব। ক্লিক করে তারপর আমার মাইক্রোওয়েভে এই আলুটা আমি বয়েল করে নেব, বয়েল না। তো এখানে দেখা হলো কত মিনিট, ধরুন 6 মিনিটের মতো লাগবে। তো আমি 6 মিনিটের মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এদিকে আমার আলু ভর্তার জন্য পেঁয়াজ নিলাম আর দিয়ে দিব সিসাম অয়েল। সিসাম অয়েল দিয়ে আলু ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। যে কোনো ভর্তা আমি দেখলাম যে সিসাম অয়েল দিয়ে করলে খুব মজা লাগে। সরষের তেল দিয়েও মজা হয়, বাট এই অয়েলটা দিয়ে করে দেখবেন, যদি কেউ না করে থাকেন, খুব ভালো লাগে খেতে কিন্তু। আর তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ, আর দিয়ে দিব রেড চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে ভালো লাগে আমার কাছে, শুকনো মরিচ দিলেও হয়। তো আমি এভাবে একটু হাত দিয়ে করিনি, কেন যেন ঝাল জিনিসগুলো আমি হাতে যদি মানে করতে যাই আমার হাতটা জ্বলে, সে কারণে আমি হাতে করি না, প্রিফার করি যে চামচ দিয়ে করা। বাট হাতে যদি গ্লাভস পরে তারপরে করেন তাও হয়, বাট আমি চামচ দিয়ে করেছি, অতটা বেশি করিনি। তো এই যে আমার আমি আলুটা দেওয়ার সময় চারপাশটা একটু কেটে কেটে দিয়েছিলাম যেন সুন্দর মতো হয়ে যায়, ভেতরটা পর্যন্ত হয়। তো আমি আবার উল্টিয়ে আবার কয়েক মিনিটের জন্য দিয়ে দিব, ঢাকনাটা দিয়ে দিয়েছি যেন সুন্দরভাবে স্টিম হয়। তো আরও 3 মিনিট দিয়ে দিয়েছি। তো টোটাল আমার 7-8 মিনিটের মতো লেগেছে। এটা কিন্তু ডিপেন্ড করে আপনার মাইক্রোওয়েভের উপরে, এক একজনের মাইক্রোওয়েভের ওয়াট এক এক রকম। তো আমার মাইক্রোওয়েভে টোটাল ধরুন 7 মিনিটের মতো লেগেছে, সুন্দর হয়ে গিয়েছে। এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেছে। আর এই পানি না দেওয়াতে কিন্তু আলুগুলো খুব সুন্দর স্টিম হয়েছে, আর ভর্তাগুলো খেতে অনেক মজা লাগে। পানিতে সিদ্ধ করলে কিন্তু ভালো লাগে না, এভাবে যদি করা হয় কিন্তু খেতে ভালো লাগে আলুগুলা। আলু ভর্তাটা অনেক মজা হয়। আর স্কিন দেখুন কত সুন্দর সহজে উঠে আসছে। গরম গরম না করে একটু ওয়েট করে ঠান্ডা করেও করতে পারেন, বাট আমি খুবই এক্সাইটেড ছিলাম, তো আমি গরম গরমই করে ফেলেছি। আর পটেটো যে স্ম্যাশার বলেন, সেটা দিয়ে করেছি, ওটা দিয়ে সুন্দর স্ম্যাশ হয়ে গেছে, যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এবারে যে আমি মাখিয়ে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, বেরেস্তা করে দিলেও কিন্তু ভালো লাগে খেতে, বাট আমি এবার বেরেস্তা করিনি, কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। তারপরে এই যে সবগুলো একসাথে দিয়ে মাখিয়ে ফেলবো।
হয়ে গেল আমার খুবই মজাদার গরম গরম আলু ভর্তা। গরম গরম আলু ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা, তাই না? তো এই যে আমার দ্বিতীয় পদ রেডি হয়ে গেল, আলু ভর্তা। খুবই মজা হয়েছে, আর সিসাম অয়েল দেওয়াতে আরও মজা হয়েছে খেতে। আর মাইক্রোওয়েভে এভাবে আলু ভর্তাটা করে দেখবেন, খুব ভালো লাগে। এবার করব আমি ডিম সিদ্ধ। তো ডিমটা কিন্তু অনেক ট্রিকি। ডিম সিদ্ধ করার সময় একটু পানি দেবেন, 2 কাপ পানিতে একটা ডিম দিবেন সিদ্ধ করতে, আর সল্ট দিবেন। সল্ট যদি না দিয়ে মাইক্রোওয়েভে দেন তাহলে কিন্তু বিরাট ঘটনা ঘটে যাবে, মানে ডিমটা বাস্ট করবে। ডিম কিন্তু মাইক্রোওয়েভে দেওয়ার জন্য খুব ট্রিকি। তো যারা জানেন না তারা মাইক্রোওয়েভে যদি ডিম সিদ্ধ করতে চান তাহলে পানি আর লবণ মিশিয়ে তারপরে ডিমটা দিয়ে সিদ্ধ করবেন, না হলে কিন্তু ডিমটা বাস্ট করবে। তো আমি টোটাল আমার লেগেছিল 4.5 মিনিটের মতো। 4.5 মিনিটে আমার ডিমটা খুব সুন্দর বয়েল হয়ে গিয়েছে। তারপরে আমি গরম পানিতে রেখে দিয়েছি, কারণ আমি ধরতে চাইনি পানিটা। একটু ঠান্ডা পানিতে, গরম পানিতে ফেলে দিয়ে ঠান্ডা পানিতে 2 মিনিট রেখে তারপরে নিই। আর এদিকে আমি ডালটাকে আমি 15-20 মিনিট ভিজিয়ে রেখেছি। রাখার পরে আমি একটু পানি, পেঁয়াজ আর একটু হলুদ আর একটু জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর একটু তেল দিলেও হয়, কোনো সমস্যা নেই। আর আমি তারপরে একটু ভালো করে মেখে নিচ্ছিলাম যেন সব মিশ্রণগুলো সুন্দর মিশে যায়। আর একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিবেন কিন্তু। দিয়ে আমি এই যে মাইক্রোওয়েভে দিয়ে দেব। মাইক্রোওয়েভের টাইমটা কিন্তু ডিপেন্ড করে আপনার মাইক্রোওয়েভের ওয়াটের উপর। তো আমার এখানে এটা টোটাল টাইম লেগেছিল ধরুন 5 মিনিটের মতো। তো এটা করার সময় একটু খেয়াল রাখবেন যেন অনেক সময় বেশি পরিমাণে বড় কোনো বাটিতে দিলে কোনো অ্যাক্সিডেন্ট হয় না। যদি আবার কম মানে ছোট পরিমাণ বাটিতে দেন তাহলে কিন্তু পানিগুলো ফুলে উঠতে পারে। তো আমি সে কারণে একটু বড় ছড়ানো বাটিতে দিয়েছি। আর এই যে দেখুন খুব সুন্দর কিন্তু ডালগুলো হয়ে গিয়েছে, পরিমাণ মতো একদম টেনে ফেলেছে। আমি যেরকমটা ভর্তা চাচ্ছিলাম ঠিক সেরকমটাই হয়েছে। আমি ডিম দিয়ে আলু দিয়ে ভর্তা করব, ডিম দিয়ে ডাল দিয়ে ভর্তা করব, ডিম আর ডালের ভর্তা এটা। আর এই যে ঠান্ডা পানিতে ডিমটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে উঠিয়ে ফেললাম। দেখুন কত সুন্দর ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এই ডিমটা এই ডালের সাথে মিশিয়ে খুব মজার ডাল দিয়ে ডিমের একটা ভর্তা হয়ে গেল আমার। খুবই মজা লেগেছে খেতে। আপনারা যদি কেউ ট্রাই না করে থাকেন ডিম দিয়ে ডাল দিয়ে ভর্তাটা করে দেখবেন। আর মাইক্রোওয়েভে এত ঝটপট ডিম দিয়ে ডালের ভর্তা করা যায় সেটা তো চিন্তাও করা যায় না, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে যে চুলায় রান্না করতে না ইচ্ছা করলে মাইক্রোওয়েভে করে ফেলবো, কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। আর এভাবে সুন্দর করে মিশিয়ে আপনার পছন্দ মতো সিজনিং দিয়ে দিবেন। আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি, আর যদি ধনিয়া পাতা থাকতো তাহলে কিন্তু আরও ভালো লাগতো খেতে। বাট সাম রিজন আমার বাসায় সেদিন ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতাটা দিতে পারিনি। বাট অন্য সব মশলা যেমন পেঁয়াজ, মরিচ, চিলি ফ্লেক্স যেটা বলেন সব কিছুই দিয়েছি। দিয়ে এই যে মজাদার ডিম দিয়ে ডালের ভর্তা হয়ে গিয়েছে। আমি কাঁচামরিচটা এখানে স্কিপ করেছি, আমি ডালটা যখন সিদ্ধ দিয়েছি তখন একটু দিয়েছিলাম। আর এই যে এখন রান্না করব ভাত। মাইক্রোওয়েভে ভাতও রান্না করা যায়। তো আমার এখানে 1 কাপ পানিতে মানে 1 কাপ চাল আমি আধা ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি 1 কাপে 2 কাপ পানি দিবেন, একটু বাটার দিবেন, সল্ট দিবেন, দিয়ে একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে, একটা বক্সটা যেন মোটামুটি বড় হয়, দিয়ে আমি 4 মিনিটের মতো দিয়ে দেব মাইক্রোওয়েভে। তো 4 মিনিট পরে আমি খুলে দেখব যে হয়নি, কারণ আমি আরও একটু টাইম দেব। কারণ আমি দুভাগে ভাগ করে দিতে চেয়েছি। প্রথম 4 মিনিট দিয়েছি, দিয়ে খুলে দেখলাম, পরে আবারও টাইম দিয়ে দিব 4 মিনিটের মতো। তো আমার টোটাল টাইম লেগেছে 8 মিনিট। এটা কিন্তু মাইক্রোওয়েভের উপর ডিপেন্ড করে। আমার কিন্তু 8 মিনিটেই সুন্দর হয়ে গিয়েছে। 8 মিনিট পরে আমি যে এয়ারটাইট বক্সে রেখেছি, আমি কিন্তু বক্সের মুখটা খুলবো না, এভাবে মাইক্রোওয়েভে রেখে দেবো 10 মিনিটের পর মতো। কারণ যে প্রেশারটা আছে বক্সের ভিতরে হঠাৎ করে খুলতে গেলে কিন্তু ব্লাস্ট করতে পারে। তো সে কারণে 8 মিনিট পরে যখন খুলবেন, সাথে সাথে খুলবেন না, 10-15 মিনিট ওয়েট করবেন যেন প্রেশারটা কমে যায়। কমার পরে এই যে দেখুন আমার ভাতগুলো কত সুন্দর পারফেক্ট ঝরঝরা হয়েছে। তো আজকে আমার দুপুরের মেনু হবে ভর্তা আর ফ্রেশ ভাত। তো টেবিলে রেডি করে নিয়ে এসেছি, আর আমার হাজব্যান্ডকে বলেছি খেয়ে দেখো কেমন হয়েছে। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো খুব কম সময়ে গরম ভাত, আলু ভর্তা, টমেটোর ভর্তা আর ডিম দিয়ে ডালের ভর্তা ঝটপট মাইক্রোওয়েভে করে নিয়েছি। মাইক্রোওয়েভে এত মজার রান্না করা যায়।
বাসায় ট্রাই না করলে কখনোই বুঝবেন না যে এত কম সময়ে ঝটপট মাইক্রোওয়েভে এত মজার মজার আইটেম রান্না করা যায়। কেমন হয়েছে? কেমন হয়েছে? এটা কিসের ভর্তা বলো তো? ডিম, তারপরে ডাল আর কি পেঁয়াজ মরিচ। আচ্ছা, এটা কি? টমেটোর ভর্তা। ভালো হয়েছে, ভালো হয়েছে? সুন্দর গান হয়েছে। পারফেক্ট পারফেক্ট হয়েছে, নরম না, শক্ত না নরম না, শক্ত না নরম না। মাছ ভর্তা না, মাছ ভর্তা আর করি নাই, করে দেখতা, আরেকদিন করবো নি। এটা আলু ভর্তা। That's my favorite things. I know one thing. One of my favorite aloo bhatta. কেমন হয়েছে? ভালো হয়েছে। ভালো হয়েছে? কোনটা বেশি মজা হয়েছে? টমেটো ভর্তা। টমেটো ভর্তা? অথচ তুমি টমেটো দেখেই বলছিলে এটা বেশি ভালো হয়নি মনে হয়। কেয়া দেখলাম মনে হচ্ছে, কিন্তু খাইয়া মজা লাগছে সবগুলো থেকে। আচ্ছা, চাইলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাত, আলু ভর্তা, টমেটো ভর্তা, ডাল দিয়ে ডিমের ভর্তা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ আর না, আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ ফর ওয়াচিং।